Start recording. Yeah. Okay. So thank you everyone. Once again, this is probably my 7th class or 6th class on metamorphosis, and perhaps my 8th class on the first semester syllabus. Welcome you all. Thank you. So we were reading Metamorphosis, Ovid's epic poem on Greek-Roman mythology, Metamorphosis, and we perhaps finished the basic structure or the summary of the book 3. After finishing the summary of the book 3, especially which ends with the killing of the Pentheus in the hands of their mother, Agave mother, and of course their aunts Otono and Ino. I must talk about Agave. Who was Agave? Now there is a kind of backstory behind this revenge, behind this revenge of the of Bacchus against Pentheus. Now what is it? Basically, Agave was the daughter of the Cadmus, as you all know, the king and the founder of the city of the Thebes, Greece, and of the goddess Harmonia. And in this way, as I've already informed you, Bacchus and Pentheus are brothers. So one brother trying to kill and have killed another brother. So thinking that she and other women had just killed a lion, in many translations it was lion, in other translations it was a wild boar. Okay, quite a translation it a lion chilo, quite a translation it a wild boar chilo. Okay, for Dionysus had driven them mad, and Agave carried her son's head on a stick back to Thebes, only realizing the truth when confronted by her father Cadmus. So তখনই বুঝতে পারে তারা একবারের জন্য বুঝতে পারেনি যে this head was of Pentheus's. এই হেডটা যে মাথাটা তারা কেটে নিয়ে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে তারা বুঝতে পারেনি এটা Pentheus-এর. Cadmus কে জানান দেয় যেটা তোমরা কাকে মেরেছো, তুমি তো নিজের সন্তানকে মেরেছো, Agave-কে বলে. এবং তখনই তারা ট্রুথটাকে রিয়েলাইজ করে এতটাই একটা ব্যাকটারিয়ান ফ্রেন্সির মধ্যে ছিল তারা. কিন্তু এর পেছনে এই যে ঘটনাটা ঘটলো, দ্য কিলিং অফ দ্য পেনথিউস, এর পেছনে একটা ছোট্ট ব্যাক স্টোরি আছে. এই ব্যাক স্টোরিটা হলো দ্যাট দিস মার্ডার অলসো সার্ভড অ্যাজ ডায়োনাইসিয়াস অর ব্যাককাসিস ভেঞ্জেন্স অন অ্যাগাভি. ওয়াই ওয়াই দিস ইজ অ্যান ব্যাককাসিস ভেঞ্জেন্স অন অ্যাগাভি, কেন প্রতিহিংসা, অ্যান্ড হার সিস্টার্স ইনো অ্যান্ড অটোনো, কেন? হোয়াইল ব্যাককাসিস মাদার শিমেল ডিউরিং হার প্রেগনেন্সি উইথ ডায়োনাইসিয়াস was destroyed by the sight of the splendor of the Jews. Her sister spread the report that she had only endeavored to conceal an unmarried sex with a mortal man. Tar je shimerer je onnanno sister Agave, Otono ebong Ino tara ei rumor charidike choriye berachilo, spread korchilo ei rumor ta that their own sister Shimel is only concealing an unmarried sex with a mortal man and not Jews. Jews pretending that Jews was the father of her child. Jews আসলে Bacchus-এর father নয়. এই রকম একটা কথা Agave, Otono and Ino চারিদিকে এই rumorটা spread করে বেড়াচ্ছিল. তো এই যে এর ফলে যে disreputation caused by these sisters to Shimel, তার রিভেঞ্জ ডায়োনাইসিয়াস নিল এইভাবে Agave-কে নিজের সন্তানের হত্যা করে. সো দিস ক্যালিউমনি ওয়াজ, ক্যালিউমনি মানে কারোর সম্পর্কে ভুল সমালোচনা, ওয়াজ আফটারওয়ার্ডস মোস্ট সিভিয়ারলি অ্যাভেঞ্জড আপন Agave. ফর আফটার ডায়োনাইসিয়াস দ্য সান অফ দ্য শিমেল হ্যাড ট্রাভার্সড দ্য ওয়ার্ল্ড, হি কেম টু থেবিস অ্যান্ড সেন্ড দ্য থেবান উইমেন and compelling them to celebrate the Dionysiac festival on the Mount Citharon. এইভাবেই সে প্লটটা করেছে যে সে একদিন আসবে থিবিসে, and he will compel all other women to engage in this kind of Dionysiac festival, this kind of Bacchanalian frenzy,
that could eventually lead Agave, Otoro, and Ino to kill their own son or to kill their own niece. এই দিকে যে যাবে সেটা সে খুব ভালো করে বুঝেছিল. Pentheus, wishing to prevent or stop these riotous proceedings, was persuaded by a disguised Dionysus to go himself in the Citharon. এবং Pentheusও এই যে Bacchanalian frenzy সেটাকে থামাতে ওই মাউন্টেনের ওপরে যাবে. And ultimately তাকে wild lion, অনেক translation আছে wild lion, অনেক translation আছে wild boar. Penguin translation যেটা আমরা পড়বো তাতে wild boar আছে. সে wild boar ভেবে Pentheusকে মারা হবে. So, এই যে transgression, transgression মানে anyone, transgression, transgression মানে a kind of wrong doing, একটা ভুল কাজ করা. Transgression মানে কোনো একটা protocol বা কোনো একটা circle তার বাইরে গিয়ে কাজ করা, মানে যেখানে তোমার ক্ষমতা নেই, working upon the domain that is not under your control, working under the domain which is not under your control, তাকে বলে transgression. Okay. এর বাইরে গিয়ে যদি আমি কাজ করি, এই যে গোল সার্কেলটা এঁকেছি তার বাইরে গিয়ে যদি আমি কাজ করি, তাহলে দ্যাট ইজ, দ্যাট উড বি ট্রান্সগ্রেশন. সো এই যে ট্রান্সগ্রেশন, এই যে পাপ কাজ, যে ভুল কাজ, যেটা অ্যাগাভে অটোনো অ্যান্ড ইনো করলো, অ্যাকর্ডিং টু দ্য হাইয়েনিয়াস, অ্যাগাভে ওয়াজ এক্সাইল্ড ফ্রম থেবিস অ্যান্ড ফ্লেড টু ইলিরিয়া টু ম্যারি কিং লাইকো লাইকোথার্সিস. এর ফলে তাকে অ্যাগাভেকে মৃত্যুদণ্ড দেওয়ার কথা বলেছিল ক্যাডমাস এবং এক্সাইলের কথা বলেছিল. সেটাকে সেখান থেকে পালাবার জন্য ইলিরিয়াতে পালিয়ে যায়, এবং ইলিরিয়া একটা ইটালিয়ান কান্ট্রি, এটা ইমাজিনারি কান্ট্রি, এর কথা অনেকে অনেকবার উল্লেখ করেছে. শেক্সপিয়ারও তার 1290 সেটিং ইলিরিয়া করেছিল. টু ম্যারি কিং লাইকোথার্সিস অ্যান্ড দেন কিল হিম ইন অর্ডার টু গেইন দ্য সিটি ফর আর ফাদার ক্যাডমাস. পরে লাইকোথার্সিসকেও সে মেরে ফেলে, এবং সেটা যে শহরটাকে দখল করে অ্যাগাভে, সেটা তার বাবা ক্যাডমাসের নামে করে দেয়। ফলে অ্যাগাভেকে একটা অত্যন্ত ভিলেনাস উইমেন হিসেবে ডিপিক্ট করার চেষ্টা করেছেন এই পার্টিকুলার এপিকের জন্য ওভিড, বুঝতে পেরেছ? সো এইভাবে কিন্তু পেনথিউস এবং ব্যাককাসের গল্প যে বুক থ্রিতে এইরকম ভাবে অনেকটা শেষ হচ্ছে. দেখতে পাচ্ছ পেনথিউস, দ্য ডেথ অফ দ্য পেনথিউস, বিখ্যাত ছবি অ্যান্টনিও টেম্পেস্টের আঁকা, প্রবাবলি 1620s আঁকা হয়েছিল. এই যে অটোনো, ইনো এবং অ্যাগাভে ওয়াইল্ড বোর ভেবে পেনথিউসকে মারছে. সো এইভাবে একটা বিরাট ট্র্যাজিক অ্যাফেয়ার, ডেথ অফ দ্য পেনথিউস ইন দ্য হ্যান্ডস অফ দেয়ার ওন মাদার অ্যান্ড অন্যান্য মাসির হাতে তার মৃত্যু ঘটে, আন্টস অ্যান্ড মাদার্স. তাহলে মোটামুটি তোমরা গল্পের সিকোয়েন্সটা আশা করছি বুঝতে পেরেছ. আমি গল্পের সিকোয়েন্সটা তোমাদেরকে অল্প করে আর একবার ছোট্ট করে 5 মিনিটের মধ্যে বলে দিচ্ছি. গল্পের সিকোয়েন্সের জন্য যেটা প্রথম প্রয়োজন সেটা হচ্ছে দ্য হাউস অফ ক্যাডমাস অ্যান্ড দেয়ার কার্ডস, তার যে ফ্যামিলি চার্ট. এখানে সব কিছু দেওয়া সম্ভব নয় ন্যাচারালি, কারণ জিউজের এত সন্তান এবং এত দিকে সেটা ইনকর্পোরেট করা অনেক মুশকিল, আর তার সঙ্গে সঙ্গে টাইভেশিয়াস এই ফ্যামিলি ট্রির মধ্যে বিলং করে না আলাদা করে, হয়তো আরো বড় করলে করতো. তো যাই হোক, দ্য স্টোরি বিগিনস উইথ অ্যাকচুয়ালি বেসিক্যালি ক্যাডমাস, ক্যাডমাস বিং সেন্ট টু টু সার্চ অর টু এঙ্গেজ হিমসেলফ ইন দ্য কোয়েস্ট ফর ইউরোপা, হার ওন সিস্টার, যার নাম থেকে ইউরোপ এসছে. কে সেন্ট করলো? হিজ ফাদার অ্যাগেনর. সো ক্যাডমাস ওয়াজ অ্যাকচুয়ালি দ্য সান অফ অ্যাগেনর অ্যান্ড টেলিফেশিয়া. The king Agenor sends Cadmus in order to rescue Europa because Europa is being abducted by Jews. Cadmus oracle, Apollo oracle kache gelo. Apollo bolo to found a heifer or a female cow. To search for the female cow, he at last discovered the female cow and he at last discovered the female cow. Female cow কে discover করার পরে তার আস্তে আস্তে পিছু নিল ক্যাডমাস. পিছু নেওয়ার পরে সে ফাইনালি ফিমেল কাউটাকে ডিসকভার করলো, এবং যে জায়গাতে এলো সেখানে তার ড্রাগনটাকেও ডিসকভার করলো, তার কয়েকজন মেন সে ড্রাগনটাকে ডিসকভার করে. ড্রাগনের সঙ্গে ফাইট, আফটার ফাইটিং দ্য ড্রাগন হি অ্যাকচুয়ালি কিল দ্য ড্রাগন.
ফাঙ্গাই। এবং ড্রাগনকে কি করার পরে সে ড্রাগনের যে টিথটা সেটা সো করে ল্যান্ডের মধ্যে, এবং সেখান থেকে অনেকগুলো সোলজার বেরিয়ে পড়তে আরম্ভ করে। দ্যাট অ্যাকচুয়ালি সিম্বলাইজেস দ্য ক্রিয়েশন অফ আ স্টেট, একটা রাষ্ট্র কিভাবে তৈরি হয় যুদ্ধের মাধ্যমে, অলরেডি বলেছি। এবং সেখান থেকেই ফাইনালি দ্য স্টেট অফ দ্য থিবিস অর দ্য সিটি স্টেট অফ দ্য বুয়েশিয়া, অর অনেকে ক্যাডমাসের নাম অনুযায়ী ক্যাডমিয়া বলে, সেটা ক্রিয়েট হয়। তাহলে ক্যাডমাস ক্রিয়েট করলো থিবিস, হারমোনিয়াকে ক্যাডমাস বিয়ে করে, এবং এর ফলে ক্যাডমাসের চার মেয়ে এবং এক ছেলে হয়, পলিডোরাস, শিমেল, অ্যাগাভে, অটোনো অ্যান্ড ইনো। এরপরে যে স্টোরিগুলো আমাদেরকে এই গল্পে বলেন আর কি ওভিড, সেই স্টোরির মধ্যে প্রথম স্টোরি হচ্ছে দ্য স্টোরি অফ দ্য অ্যাকটিয়ান অ্যান্ড ডায়না। অ্যাকটিয়ান ইজ ওয়ান অফ দ্য গ্র্যান্ড চিলড্রেন অফ ক্যাডমাস। তো এই অ্যাকটিয়ান একদিন ডায়নাকে, ডায়না ওয়াজ দ্য গডেস অফ দ্য ভার্জিনিটি, দ্য গডেস অফ দ্য কান্ট্রিসাইড, একদিন হঠাৎ করে চান করতে ডিসকভার করে ফেলে, এবং Actian has been transformed into a stag or a deer, and finally Actian was killed by his own hounds. এই যে খারাপ সময় বা দুঃস্বপ্নের সময় শুরু হয় ক্যাডমাসের লাইফে তার গ্র্যান্ডচিলড্রেনের ডেথ দিয়ে, এটাই হয়তো চেয়েছিল জুনো। জুনো মানে হেরা, যার কার্সের গল্প এই গল্পে আমরা আরো অনেকগুলো পাব। এরপরে আমরা জানতে পারি অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য ফিমেল। ফিমেল ওয়াজ অ্যাকচুয়ালি দ্য মাদার অফ দ্য ব্যাকাস, দ্য কি ফিগার ইন দিস পার্টিকুলার টেক্সট। সো ফিমেল অ্যান্ড ফিমেল এবং জিউজের সেক্সুয়াল এনকাউন্টারের ফলে ক্রিয়েট হয় ব্যাকাস। বেরোই ওয়াজ দ্য নার্স, এই নার্স অফ দ্য ফিমেল। বেরোইর চরিত্রে শেপ অফ দ্য বেরোই নেয় হেরা, এসে তাকে বলে মরতে এসে শিমেলকে, দ্যাট ইউ শুড অ্যাকচুয়ালি রিকোয়েস্ট জিউস টু প্লে দ্যাট পার্টিকুলার রোল হুইচ হি অ্যাকচুয়ালি প্লেজ উইথ হেরা। হি শুড অ্যাপিয়ার ইন অল হিজ ডিভাইন গ্লোরি ইন ফ্রন্ট অফ ইউ। সমস্ত ডিভাইন গ্লোরি নিয়ে তা তোমার সামনে কেন অ্যাপিয়ার করে? অ্যান্ড জিউস প্রথমে রাজি হয়নি, যেহেতু হি অ্যাকচুয়ালি take a oath on the river of Styx. So he appeared at last in front of Shimel, and Shimel got destroyed. So Cadmus and Harmonia prothom je sontan mane prothom je mohila sontan Shimel ebhabe destroyed hoy, ebong ebhabe Bacchus er prothom toiri hoy. Bacchus was created, he is generally called as the first caesarean baby. He has been created in the thigh of Zeus. Zeus নিজের থাইতে নিয়ে বসে থাকে ব্যাকাসকে। ব্যাকাস ম্যাচিউর হলে, তারপরে ব্যাকাস আরেকটু বড় হলে ব্যাকাসকে সে নিজের মতো করে বাঁচতে দেয়। তো এইভাবে ব্যাকাসের জন্ম। ব্যাকাস ইজ দ্য গ্রিক গড ডায়োনাইসাস, ইন ল্যাটিন অর ইন রোমান মাইথোলজি হি হ্যাজ বিন কল্ড ব্যাকাস। হি ইজ দ্য গড অফ ওয়াইন, গড অফ grapevine, god of indiscipline, god of irregulation and intoxication, and of course he was the father figure of the Greek festivity of the tragedy and other drama, Greek drama Dionysus. Bacchus ke krindo kore niye chole esche ei prithibite. So Dionysus is the god of onek grapevine, harvest making, wine making, onek gulo devota, wine, fertility, ritual madness, religious ecstasy, and of course theater in ancient Greek religion and mythology. এই ব্যাকাসের সঙ্গে এই গল্পে পেনথিউসের যে কনফ্লিক্ট, সেই কনফ্লিক্ট নিয়ে বুক থ্রির একটা মেইন ইম্পর্টেন্ট পার্ট। দ্যাট ব্যাকাস ইজ আ সো কল্ড মার্জিনালাইজড গড, হি ইজ ট্রাইং টু অ্যাসার্ট হিমসেলফ ইনসাইড দ্য ট্র্যাডিশনাল গ্রিক অর রোমান প্যান্থিয়ন। হি ইজ ট্রাইং টু entered inside the traditional Greco-Roman pantheon along with his father Zeus. Erporei amra ei golpe pabo arekjon choritroke jara tumra je gurute jara tumra Oedipus Rex porecho shekhane tumra ei clairvoyant visionary seer Tiresias ke peyecho. Tiresias was once a woman for 8 years or 7 years and then he was transformed into a man. This Tiresias tar samne Jupiter and Juno ekbar jabe, because in order to dissolve a kind of argument that who enjoys sex more, men or women. Ei je argument at the Tiresias will side with Zeus, and Juno
get angry, and she will actually curse Tiresias, and she actually strikes him blind. Okay, blind করে দেয় এবং সেখান থেকেই জিউস তাকে একটা ক্ষমতা দেয় যাতে সে ভবিষ্যৎটি দেখতে পায়। তো এইভাবে টাইরেশিয়াস গেইন হিজ পাওয়ার অফ ফিউচার টেলিং। টাইরেশিয়াস খুব বেশি বিখ্যাত হয়ে গিয়ে ওয়াজ দ্য সান অফ দ্য শেফার্ড এভারেস অ্যান্ড দ্য নিম চ্যারিক্লো। টাইরেশিয়াস খুব বেশি ফেমাস হয়ে যায় যার স্টোরির জন্য, সেই স্টোরিটা হচ্ছে ইকো অ্যান্ড দ্য নার্সিসাস। ইকো এবং নার্সিসাসের বড় গল্প, এদের ফিউচার প্রেডিক্ট করার জন্য, নার্সিসাসের ফিউচার প্রেডিক্ট করার জন্য বিখ্যাত হয়ে যায় টাইরেশিয়াস। সে বলেছিল ইয়েস ইফ ই নেভার নোজ হিমসেলফ, যদি সে কোনোদিন নিজেকেই কোনোদিন চিনতে না পারে তাহলে। সত্যি, ইফ ই নেভার নোজ হিমসেলফ, কোনোদিন নার্সিসাস নিজেকে চিনতে পারেনি, কারণ নার্সিসাস ইজ ভেরি মাচ বিজি উইথ হিমসেলফ, হি অনলি লাভস হিমসেলফ অ্যান্ড নো ওয়ান এলস। ছোটবেলা থেকে নার্সিসাস এরকম, এমন একজন নারীর সঙ্গে দেখা হয় তার নাম ইকো। ইকোর নাম কোনখান থেকে ক্রিয়েট হয়েছে আমি অলরেডি বলেছি। ইকো ওয়াজ ওয়ান অফ দ্য ওরিয়ার্স অর উড নিমস অর ওয়ান অফ দ্য মেসেঞ্জার্স অফ জিউস। When Jews was engaged in various sexual misadventures, Ico actually helped Jews so that he gets conscious whether Juno is coming or not, or Hera is coming or not. And একদিন Hera বা Juno সেটা ধরে ফেলে, Ico কে punishment দেয়। কি punishment দেয়? She strikes her voice and she becomes voiceless. She has the ability only to Ico. She can pronounce only the last words. Okay, এবং ইকো এবং নার্সিসাস একদিন দেখা হয় এই স্টিল ওয়াটারের মধ্যে। নার্সিসাস নিজেকে দেখে এবং ফাইনালি যেটা ঘটে, নেমেসিস তাকে এই জায়গায় নিয়ে আসে, ডেস্টিনি। এবং ফাইনালি এটা হয়, ইকো এবং নার্সিসাস দুজনেই গট উইদার অ্যাওয়ে, দুজনেই আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। নার্সিসাস হেডস গিয়েছিল বা হেলে গিয়েছিল, সেখানেও সেই স্টিল ওয়াটারে নিজেকে দেখতে আরম্ভ করে। He was a hunter from Thespai in Boeotia who was known for his beauty. He was the son of the river god Cephissus and the nymph Liriope. Liriope এবং Cephissus-এর সন্তান Narcissus, এটি বিখ্যাত তার মাইথোলজি। এরপরে আমরা ডাইরেক্টলি চলে আসব সেই মানুষটাকে নিয়ে যে গল্পের অন্যতম মূল চরিত্র Pentheus, যে কাউকে রেসপেক্ট করে না, Tiresiasকে রেসপেক্ট করে না। Tiresias বলে তুমি তো আমার এই ডিসরেসপেক্টের জন্য একদিন শাস্তি পাবে। ফাইনালি সে যেটা করে সেটা হচ্ছে যে যখন সে শুনতে পায় যে Bacchus is inside the town and everybody is going crazy for Bacchus, he actually arrested one of the captives and he was Aquestus. Aquestus is one of the disciples. Yes, follow. Why did Pentheus become bored? ওটা পরে বলবো, অলরেডি বলে দিয়েছি, আবার আসছি, এখনো বোর হয়নি, এর পরে বোর হবে বলছি। Where the story of the transformation of Pentheus will start, আমি অলরেডি বলেছি, আবার বলবো। অ্যাকচুয়ালি Pentheus বোর হয়নি, Pentheus কে বোর বলে মনে করেছিল। ইট ওয়াজ অ্যান ইলিউশন ক্রিয়েটেড ইন ফ্রন্ট অফ দ্য আইজ অফ অ্যাগাভে, ইনো অ্যান্ড অটোনো। অটোনো, অ্যাগাভে এবং ইনো তারা মনে করছে যে Pentheus ইজ আ বোর inside Bacchanalian frenzy, but he is not Bo. No transformation has actually been takes place to the physical structure of the Pentheus. Pentheus-er physical structure e kono transformation hoyni, onnanno character-er moddhe transformation hoyeche kintu Pentheus-er moddhe hoyni, thik ache? Pentheus ke mone pore koreche tar je ma Agave and Autono and Ino tara imagine koreche je সেই সময়ের মধ্যে যে হি হ্যাজ বিন ট্রান্সফর্মড ইনটু আ ওয়াইল্ড বো, এন্ড ইন মেনি ট্রান্সলেশনস ইট ওয়াজ আ ওয়াইল্ড লায়ন। ক্লিয়ার? বলো ক্লিয়ার কি বলো, যে প্রশ্নটা করলে, কি প্রশ্নটা করলে? Yes sir. হ্যাঁ, তোমার কি ক্লিয়ার হয়েছে বলো? আচ্ছা, আমরা স্টোরির একেবারে শেষ দিকে আমি রিপিট করছিলাম, রিপিট করতে করতে আমি চলে এসেছি এখানে, যেখানে দ্য স্টোরি অফ দ্য অ্যাকোয়েটাস, অ্যাকোয়েটাস উইল ডিসক্রাইব দ্য ডিভাইন প্লে অফ দ্য ব্যাকাস।
দ্যাট ওয়ান টাইম এই অ্যাপারেটাসের স্টোরিটা কিন্তু অনেক সময় ফাইভ মার্কস এর কোয়েশ্চেন আসে, সে যখন টেক্সট পড়াবো আবারও আমরা দেখবো দ্যাট ওয়ান টাইম দে ওয়্যার হি ওয়াজ আ সেলার বেসিক্যালি অ্যান্ড ওয়ান টাইম হি ওয়াজ আ সন অফ এ পুয়ার ফিশারম্যান অ্যান্ড ওয়ান ডে হোয়েন হি অ্যান্ড হিজ মেন ল্যান্ডেড অন দ্য কোস্ট অফ দ্য চিওস দে ফাউন্ড এ ইয়াং বয় অন দ্য শোর অ্যান্ড টুক হিম ক্যাপটিভ অ্যান্ড দ্য ইয়াং বয় ওয়াজ ব্যাকার্স দে ওয়ার প্লেইং উইথ ব্যাকার্স not realizing the fact he is a young god. But however, his men actually started disturbing him and they told him that he wanted to be dropped off at the island of the Naxos. Island of the Naxos, you know, drop kore deya hoy Bacchus ke, Bacchus bollo. Kintu tara tader crew tried to convince Aquatius, who was manning the tiller, to sail the other way. Naxos di na giye onno jayga jete. And finally, jokhon seta Bacchus realize kore, he actually made the sheep stand still in the mid-sea and raked all its masts with grapevines. And all the men were transformed into dolphins. Ekhano arekta transformation, the metamorphosis er golpo amra pai. All the sailors were transformed into dolphins, into the strange creature. So, Pentheus erake bishwash kore na, pore Aquatius ke tara imprisonment e pathay, Aquatius abar phire ashe. কারণ সমস্ত যে যে গার্ডেরা তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছিল সেই প্রিজন হাউস ভেঙে বেরিয়ে যায় বিকজ অফ দ্য ডিভাইন প্লে অফ দ্য ব্যাকাস। এবং তারপরেই সে একদিন হঠাৎ করে শোনে যে ব্যাকাস হ্যাজ এঙ্গেজ ইন টু আ কাইন্ড অফ ডিভাইন ফ্রেন্সি ইন দ্য মাউন্ট সিথেরন অ্যান্ড he gets there and he saw his mother Agave, Otono and Ino also there celebrating this Bacchanalian frenzy. His mother Agave catches sight of Pentheus, jeta kotha ektu age tumi bolchile kibhabe wild boar transformed holo, actually wild boar transformed hoyni, unfortunately she has been driven into a frenzy, into a kind of madness. ওই সময় ওই পাগলের মতো যখন পেন্থিউ যখন ব্যাকাসের পুজো করছিল তখন সে বুঝতে পারেনি and she mistakes him for a wild boar, not actually a wild boar but mistakes him for a wild boar, and Agave leads other women in charge against her son. When they catch him they tear him limb by limb, প্রত্যেককে তারা ছিঁড়ে তার মাথাটা প্রথমে স্ট্রাইক করে ফেলে দেয় এবং সেই ল্যান্সের মধ্যে মাথা নিয়ে তারা যখন বাড়িতে হাজির হয় ক্যাডমাস ডিসকভার করে সেটা পেন্থিউসের মাথা, ইট ওয়াজ দ্য হেড অফ দ্য প্রিন্স পেন্থিউস। এইভাবে বুক থ্রিটা শেষ হয়। তাহলে বুক থ্রিতে অনেকগুলো ট্রান্সফরমেশনের গল্প বলা হয়েছে, দ্য ট্রান্সফরমেশন অফ নার্সিসাস ইন্টু দ্য ফ্লাওয়ার অর দ্য ট্রান্সফরমেশন অফ নার্সিসাস ইন্টু দ্য ফ্লাওয়ার নার্সিসাস, ইকো কমপ্লিটলি উইদার্ড অ্যাওয়ে সে বাতাসের সঙ্গে মিলিয়ে গেল, দ্য ট্রান্সফরমেশন অফ টাইরেশিয়াস ইন্টু আ ম্যান অ্যান্ড দেন ইন্টু আ ওম্যান অ্যান্ড ফাইনালি ইন্টু অ্যান ওল্ড ম্যান। ব্যাকাস ইজ দ্য চিফ ইনস্ট্রুমেন্ট, ব্যাকাসের ট্রান্সফরমেশন হয়েছিল ফ্রম অ্যান আনবর্ন চাইল্ড টু আ কাইন্ড অফ দ্য গড অফ দ্য ইন্টক্সিকেশন, ওয়েয়ার গড। শিমেলের ট্রান্সফরমেশন হয়েছিল কমপ্লিট ফ্রম আ ওম্যান টু কমপ্লিট ডিস্ট্রাকশন, ডিস্ট্রয়েড হয়ে গেছিল। অ্যাক্টিয়ানের ট্রান্সফরমেশন হয়েছিল ফ্রম আ ইয়াং প্রিন্স টু আ ডিয়ার অর এ স্ট্যাগ। তাহলে এতগুলো অ্যান্ড ক্যাডমাসের ট্রান্সফরমেশন হয়তো পরে হবে। ক্যাডমাস এই গল্পতে ইজ প্লেয়িং দ্য রোল অফ দ্য ওল্ড ম্যান, সিইং অল হিজ ফ্যামিলি গেটিং কমপ্লিটলি জিওপাটাইজড অ্যান্ড ডিস্ট্রয়েড, দেখছে ধ্বংস ফ্যামিলি। So this is the entire story of the book 3. আমি কি book 3 তোমাদেরকে গল্পটা মোটামুটি বোঝাতে পেরেছি? বলো। তাহলে আমি যেটা এখন করছি সেটা হচ্ছে আমি ডাইরেক্টলি টেক্সটের মধ্যে যাচ্ছি এবং টেক্সটটা তোমাদেরকে পড়ে মানে বলতে বলতে তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা বলবে। আমি অলরেডি বলেছি তোমরা কোন কোন জিনিসগুলোকে তোমাদের কম্প্যানিয়ন পিস হিসেবে হাতের কাছে রাখবে। প্লিজ কিপ দিস বুক থ্রি সামারি ইন ফ্রন্ট অফ ইউর হ্যান্ড অ্যান্ড মাই পাওয়ার পয়েন্ট, আমার এই পাওয়ার পয়েন্টটা রাখবে আর এটা রাখবে। রাখলে কি সুবিধে, এখানে পর পর স্টেপ বাই স্টেপ পুরো টেক্সটার সামারি 16 পাতাতে বলে দেওয়া আছে। ওকে, পুরো টেক্সটার সামারি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা, এই This is the PowerPoint presentation.
যেটা তোমাদেরকে দিয়েছি, ওকে স্যার, দিস ইজ দ্য পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, ঠিক আছে, এটাকে পিপিটি বলে। তো তো যাই হোক, তো এই দুটো হাতের কাছে রাখলে পুরোটা সামারি, আর তোমরা ইচ্ছে করলে এই টেক্সটটাও পুরোটা পড়তে পারো, এই বুক থ্রিটা পুরোটা। এটা বেসিক্যালি আমি তোমাদেরকে পুরোটাই পড়িয়ে দিলাম, এতক্ষণ যে এই তিন চারটে পাঁচটা ক্লাস জুড়ে যে বকলাম, এটা পুরোটাই এটাই পড়িয়েছি, এই সিম্পল এই জিনিসটাই পড়িয়েছি, এই ক্যাডমাস ইত্যাদি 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 পুরো পুরো পুরোটাই পড়িয়ে দিয়েছি। তোমাদের এখান থেকে টেক্সট তুলে যেটা আসে, যদি টেক্সট তুলে আসে, এই 117 পাতা থেকেই তোমাদের সিলেবাসের মধ্যে রেকমেন্ডেড রয়েছে শুধুমাত্র ব্যাকটাস এর সেকশনটা, কিন্তু 5 নম্বরের প্রশ্ন পুরোটা জায়গা থেকে পড়ে, ঠিক আছে, মাথায় রেখো 5 এবং 2 নম্বরের প্রশ্ন সব জায়গা থেকে পড়ে, ফলে পুরো জিনিসটা একটু ভালো করে তৈরি করে রাখবে, ঠিক আছে। আর এই পেন্থিউস এবং ব্যাকটাসের অংশটা থেকে বেশিরভাগ ক্ষেত্রে ওই মানে বড় কোয়েশ্চেন, ব্যাকটাসের ক্যারেক্টার বা ইত্যাদি গুলো পড়ে, বা লাইন তুলে দু একটা প্রশ্ন যদি দেয়, সেই জন্য এই টেক্সটের সেকশনটা আমি পড়াবো শুধুমাত্র, যেটা তোমাদের বারডোন ইউনিভার্সিটি সিলেবাসের এই অংশটা শুধু রিকমেন্ড। বেশ, তাহলে আমি শুরু করছি। Pentheus and Bacchus. Once this story was bruited abroad, bruited মানে rumor or reported, কোন একটা rumor যখন রিপোর্টের আকারে নেয় তখন তাকে bruited বলে। rumor মানে কোন একটা বিষয়ে মানে তোমার বিভিন্ন ধরনের গুজব, কাল্পনিক গুজব, তাকে rumor বলে। So once this story was bruited about Tiresias's credit spread through the townships of Greece. Kon story kotha bolche? Which story? Naturally, of course, the story of the Narcissus and the Echo. Narcissus ke Tiresias bolechilo ki bolechilo that he will never be able to know himself. Bijay kono din chinte parbe na, shotti chinte parbe. যখন এই না চিনতে পারার গল্প সারা গ্রিস জুড়ে ঘুরে বেড়ায়, তখন অ্যাজ আ প্রফেট অফ হাই রেপুটেশন, সো টাইরেশিয়াসের ক্রেডিট স্প্রেড থ্রু দ্য টাউনশিপস অফ গ্রিস অ্যাজ আ প্রফেট অফ গ্রেট অর হাই রেপুটেশন। টাইরেশিয়াসের নিজের যে অ্যাজ আ ফিউচার টেলিং প্রফেট, অ্যাজ আ প্রফেট হু ক্যান টেল দ্য ফিউচার, দিস কাইন্ড অফ রেপুটেশন অ্যাকচুয়ালি স্প্রেডস অ্যাক্রস দ্য এন্টায়ার গ্রিস, গোটা গ্রিস জুড়ে তার রেপুটেশন ছড়িয়ে পড়ল। ওয়ান সিঙ্গল পার্সন হাউএভার ওয়াজ ফাউন্ড টু রিজেক্ট হিম এন্ড দ্যাট ইজ পেন্থিউস, একজনই তাকে রিজেক্ট করত এন্ড সেটা হচ্ছে পেন্থিউস। পেন্থিউস ওয়াজ আ হাইলি অ্যারোগ্যান্ট ম্যান, হি ওয়াজ আ গ্রেট ম্যান অফ অ্যাম্বিশন, হি ওয়াজ অ্যান অ্যাম্বিশিয়াস প্রিন্স এন্ড হি ডু নট ফলো এনি কাইন্ড অফ ট্র্যাডিশন, দ্য সন অফ দ্য একিয়ান হু ট্রিটেড দ্য গডস উইথ কন্টেম্পট এন্ড স্কফড অ্যাট দ্য সিয়ার্স ফর ওয়ার্নিংস। He was the son of the Achaean who treated the gods with contempt. Contempt mane? C-O-N-T-E-M-P-T? Contempt mane? With anger, with arrogance, with rage. Raag diye, anger diye, he treated the gods with contempt. Paatai dichana. Kya ni chilina? And scoffed at. Scoffing at mane satirize. Vidrup kora. At the seers, forewarnings. Tiresias said, forewarning. Fore mane age. F-O-R-E mane shabshoyan age. Before, forehead, fore symbolizing before. তার যে আগের থেকে যে ওয়ার্নিং গুলো, যে প্লিজ হিজ ওন প্রেডিকশনস, সেইগুলো সম্পর্কে সচেতন করছে। কে করছে? Pentheus and Bacchus. You blind old fool, he cruelly taunted. সে বলল, এই তুমি blind old fool, তুমি কি জানো? Tiresias. He cruelly taunted, taunting মানে satirize, বিদ্রুপ করা. Lost in the dark, then shaking his frost-white locks, Tiresias answered the king, how lucky you'd be if you were deprived like me of your sight. So, you blind old fool, lost in the dark, তুমি অন্ধকারের মধ্যে হারিয়ে গেছো, কারণ তুমি তো অন্ধ, you are completely blind. ফলে তার blindness নিয়ে মজা করছে Pentheus. Then shaking his frost-white locks, locks মানে চুল, rape of the lock, তোমরা পরে পড়বে, সো ফ্রস্ট হোয়াইট লক, তার শুভ্র কেশ চুল নিয়ে Tiresias answered the king, রাজাকে উত্তর দিল, হাউ লাকি ইউড বি ইফ ইউ ওয়্যার ডিপ্রাইভড লাইক মি অফ ইউর সাইট, তুমি খুবই লাকি হবে বা তুমি খুবই ভাগ্যশীল হবে যদি তুমি আমার মতো তুমি অন্ধ হয়ে পড়ো একদিন, এন্ড কুড নেভার সেট আইজ অন দ্য মিস্ট্রিজ অফ Bacchus, তার মানে তুমি এখন অন্ধ এবং তুমি কোনোদিনও দেখতে পাবে না
you could never set eyes on the mysteries of Bacchus. Bacchus's divine play, তার যে spiritual ability, বা তার যে mystery, তার যে সৃষ্টির রহস্য, তার যে divine mystery, তার যে ঐশ্বরিক রহস্য, তার দিকে তুমি কোনোদিন তাকাতে পারবে না। It's an irony, কারণ এখনো তাকাতে পারছে না, চোখ থেকেও তুমি তাকাতে পারছো না। You have the eyes, Mr. Prince, the great king, you have the eyes which I don't have. Yet, I can see the divine mysteries of the Bacchus, which you cannot, which you are unable to do so. The day will dawn, which I can foretell is not far off. আকাশে একদিন সূর্যের মতো সেই দিনও উঠবে, which I can foretell is not far off, যেটা খুব বহু দূরে নেই। I can foretell, আমি সেটা predict করতে পারি। Then a new god comes, the son of your kings, O man, Shimel, Liber. Liber means the great king, the great, Liber is an address of a good gentleman. When a new god comes, কোনদিন যখন একজন নতুন ভগবান আসবে, son of your kings, O man, তোমার নিজের king, O man, তার তো মাসি, Shimel তার নিজের একজন মাসি। সে যখন আসবে তখন তুমি কি করবে? Unless you pay him his rightful tribute of shrine and temple, তখনকার দিনে গ্রিক গডদের একটাই মানে চাহিদা থাকতো, বা তাদের ট্রিবিউট হিসেবে দিতে হতো একটা শ্রাইন। শ্রাইন মানে এ প্লেস ফর ডিভোশন অ্যান্ড টেম্পল, এবং মন্দির। তোমরা জানো যে গ্রিকরাও মন্দির তৈরি করতো, আমাদের আমাদের যেরকম আমরা মন্দির তৈরি করি, সেরকম গ্রিকদেরও টেম্পল আছে। মানে তাদের পলিথিস্ট রিলিজিয়নে আছে টেম্পলের এক্সিস্টেন্স। সো আনলেস ইউ পে হিম হিজ রাইটফুল ট্রিবিউট অফ শ্রাইন অ্যান্ড টেম্পল, তখন তুমি তাকে তার রাইটফুল ট্রিবিউট অফ টেম্পল অ্যান্ড শ্রাইন দিচ্ছ, ইউর ম্যাঙ্গলড কর্পস উইল বি স্ট্রিউন ইন আ থাউজেন্ড প্লেসেস, পলিউটিং দ্য উডস উইথ ইউর ব্লাড, পলিউটিং ইউর মাদার অ্যান্ড হার টু সিস্টার্স। এইখানেই প্রেডিকশন করে দিল দ্য ওল্ড টাইরেশিয়াস, ইউর ম্যাঙ্গলড কর্পস, মানে তোমার ছড়ানো ছেটানো মৃতদেহ, উইল বি স্ট্রিউন ইন থাউজেন্ড প্লেসেস, হাজার হাজার জায়গায় পড়ে থাকবে, স্প্রেডিং ইউর কর্পস, পলিউটিং দ্য উডস উইথ ইউর ব্লাড, জঙ্গলের মধ্যে তোমার রক্ত লেগে থাকবে, তোমার জঙ্গলকে পলিউট করবে, পলিউটিং ইউর মাদার অ্যান্ড টু সিস্টার্স, তোমার মা এবং তার দুই সিস্টারকেও পলিউট করবে, অ্যাগাভে হিজ মাদার অ্যান্ড অটোনো অ্যান্ড ইনো টু সিস্টার্স। So it shall be, এটাই হোক তাহলে, you will surely deny that Godhead his worship and surely complain that my darkened eyes saw only too well. তুমি surely we will deny, তুমি deny করবে সেই Godhead কে তার worshipের থেকে, তাকে worship তুমি করবে না, তুমি জানি you will not worship Bacchus. And surely এবং তারপরে complain that my darkened eyes saw only too well, এবং পরে বলবে যে আমার অন্ধ চোখ অনেক বেশি দেখেছিল তোমার থেকে, অনেক বেশি জানে তোমার থেকে। The words were spoken and Pentheus rudely flung the man out. Pentheus will get out of my sight. The words were spoken, the prediction has been thrown to Pentheus, and Pentheus rudely flung the man out. Pentheus, Shri Manushtake, Tiresias ke, Shrikanthi ke baar kore da. But the words proved true. শব্দগুলো গুলো একদিন সত্যি হলো, and Tiresias's prophecies came to fulfillment, and Tiresias's prophecy একদিন সত্য বলে প্রমাণিত হলো। Bacchus arrived, Bacchus elo, and the countryside rang with ecstatic cries. Ecstasy means a great pleasure, ecstasy means with great joy and enjoyment. Gota countryside সবাই Bacchus-এর পূজোয় নত হলো। The crowds poured in, প্রচুর পরিমাণে crowd আসতে শুরু করলো। There were mothers and wives with their sons and husbands. প্রচুর মাদার এবং ওয়াইফস আসতে আরম্ভ করলো তাদের ছেলে এবং হাজব্যান্ডদের নিয়ে। Nobles and ordinary folk, প্রচুর নোবেল এবং অর্ডিনারি নোবেল ফোক, যেমন এলো নোবেল ফোক মানে those who were aristocratic personalities, and ordinary means those who are general public, swept up in the strange new rituals. এই নতুন রিচুয়ালে তারা নিজেকে ব্যাপৃত করলো। Children of Mars, have you all gone crazy? Pentheus harangued them. Children of Mars, Mars hoche basically Apollo. Apollo hoche discipline god. Children of Mars, tumra Mars er sontan. Have you all gone crazy? Tumi ki pagal hoye gecho? Pentheus harangued them. Harang kora mane taderke mane mane udbuddho korar chesta korlo, ba taderke criticize kore bol.
blood of the dragon's teeth ever possessed blood dragon teeth এর blood এর নামে শপথ করে dragon's teeth থেকে গোটা ক্যাডমিয়া বা বয়েশিয়া তৈরি হয়েছে আমরা সবাই জানি মানে যেখানে দাঁড়িয়ে রয়েছে সেই থিবিস নগরী তৈরি হয়েছে ড্রাগনের টিথের থেকে সো তার নামে শপথ করে বলছে যেটা হোয়াট ইজ সিমস টু বি দ্য অরিজিনেটর অফ অল দিস পিপল যারা এই সমস্ত মানুষগুলোকে তৈরি করেছে ড্রাগন স্টিক ইউর পজেসড পজেস করা মানে তোমাদের উপর কিছু ভর করেছে তোমার ক্ষেত্রে কি কিছু কেউ কেউ একটা নিয়ন্ত্রণ করছে ইউর পজেসড আর ইউ সো স্পেল বাউন্ড বাই কার্ড হুকস অফ অ্যানিমাল হর্ন কিসের জন্য বিকজ অফ দ্য কার্লিং পাইপস অফ অ্যানিমাল হর্ন ব্যাকাসের অ্যাপিয়ারেন্সটা বোঝো কার্লিং পাইপস মানে পাইপ অ্যানিমাল হর্নটাকে পাইপের মতো করে কার্ল করে বাঁকিয়ে মাথার মধ্যে লাগিয়েছে and clashing cymbals cymbals মানে it's a kind of musical instrument এটা শব্দ করে দুম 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 এক ধরনের আমরা বলতে পারি আমাদের আমাদের ওই ঢোলের মতো ঢোলের কাছাকাছি cymbal clashing cymbals to fall for this juggler's trick juggler juggler মানে magician এখানে যে জাগলারি করে যে হাত দিয়ে যে ডিম ছোড়ে এরকম আর কি এই জাগলার্স ট্রিক্স এর হাতে having fall for this juggler's trick এই ম্যাজিশিয়ানদের হাতে তুমি কি মানে তোমরা কি পাপেটে পরিণত হয়েছো you were never dismayed by the threatening swords of the foe on the march or his blaring trumpets তোমরা যারা থিরিস নগরীর সন্তানেরা you were never dismayed by the threatening swords of the foe শত্রুর যে বিরাট বড় তরবারি সেই তরবারি দেখে তোমরা কোনোদিন ভয় পাওনি or the march of his blaring trumpet তাদের যে দামামা যুদ্ধের দামামা ট্রাম্পেটও হচ্ছে এক ধরনের দামামা তো সেই যুদ্ধের দামামা বাজাতে তোমরা ভয় পাওনি কিন্তু ইউ আর নাও ফিয়ারিং কিন্তু এ বুঝতে যেটা পারছে না বিনথিউস যেটা ভয় পাচ্ছে না দে আর রেসপেক্টিং দে আর রেসপেক্টিং দ্য অর্ডার অফ দিস ইয়াং গড ব্যাকাস সেটাকে পেনথিউস বুঝতে পারছে না আমি ভয় পেয়েছে সব কিছু তো ভয় দিয়ে হয় না মানুষের রেসপেক্ট ভয় দিয়ে তৈরি হয় না আর নাও বিং ওয়ার্স্টেড বাই স্ক্রিমিং উইমেন বাইবিউলাস ফ্রেন্সি লিউড এন্ড লেচারাস হোর্ডস অ্যান্ড দ্য ফিউটাইল ব্যাঙ্গিং অফ দ্য ড্রামস তোমরা এখন কি করছো তোমাদের এই বিরাট যে সাহস আর নাও বিং ওয়ার্স্টেড বাই স্ক্রিমিং উইমেন সেটা হারিয়ে গেছে স্ক্রিমিং উইমেন যারা চেঁচাচ্ছে এরকম নারী বাইবিউলাস ফ্রেন্সি পাগলামো শুরু করেছো পাগলের মতো লিউড অ্যান্ড লেচারাস Lecherous is related with the sexual affair. এবং তোমরা এই ধরনের বিভিন্ন ধরনের immoral activity তে নিজেদেরকে নিয়োজিত করেছো and the futile banging of the drums এবং পাগলের মতো এই দামামা বা ড্রাম বেজে চলেছে elders বড়দেরকে বলছে elders how can you respect you তোমাদের কেমন করে শ্রদ্ধা করতে পারি you have ventured across the ocean to found a new tire and establish a home for your household gods তোমরা একসময় বিরাট বড় সমুদ্রের মধ্যে বেরিয়ে পেয়েছো একটা নতুন নগরীকে আবিষ্কার করতে নিউ টায়ার এন্ড এস্টাবলিশ আ হোম ফর ইওর হাউসহোল্ড এবং এন এস্টাবলিশ আ হোম ফর ইওর হাউসহোল্ড গডস তোমাদের যারা ঈশ্বর তাদের জন্য একটা নতুন বাড়ি তৈরি করেছো কিন্তু এখন এখন তোমরা এইসব কি করছো ইজ থিবিস টু বি ক্যাপচার উইদাউট ফাইট বিখ্যাত লাইন থিবিসকে কি ক্যাপচার করা হবে কোনো যুদ্ধ ছাড়াই এবং সেটাই হয়তো ডায়োনিসিয়াস করছে থিবিসকে ক্যাপচার করছে থিবিসের মানুষের মনকে ক্যাপচার করছে উইদাউট আ ওয়ার যুদ্ধ ছাড়া ইউ ইয়াংগার সিটিজেন্স বলছে তোমরা যারা নতুন ইয়াং সিটিজেন শার্প আর ইন স্পিরিট তাদের মধ্যে প্রচুর পরিমাণে এনার্জি রয়েছে শার্প আর ইন স্পিরিট স্পিরিট তোমরা তোমাদের প্রচুর এনার্জি রয়েছে মাই ওন পিয়ার্স আমার নিজের যারা কম পিয়ার পিয়ার মানে পিডাব্লিউআর মানে ফ্রেন্ডস কমরেডস আমার নিজের বন্ধুরা আমার বয়স তোমাদের মতো ইউ শুড বি বিয়ারিং আর্মস নট আ থিসিস থিসিস কি আমরা একবার দেখে নিই টি এইচ ওয়াই আর এস ইউ এস আমরা যদি দেখি তাহলে দেখব টি এইচ ওয়াই আর এস ইউ এস থিসিস ইটস আ কাইন্ড অফ মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট অর নট এক্সাক্ট থিসিস অর
Thyrsos was a wand or staff of a giant fennel covered with ivy vines and leaves. Jeta Dionysus er ekta symbol. This is Thyrsos. একটা সেপ্টারের মতো যেরকম রাজদণ্ড হয় সেরকম এটা একটা রাজদণ্ড যেটা কভার্ড উইথ ইভি ভাইনস এন্ড লিভস, যার মধ্যে ওই আঙ্গুরের ভাইন এবং তার পাতাগুলো জড়িয়ে রয়েছে। ওকে, দিস ইজ থিসিস, ইটস এন ওয়ান্ড অর স্টাফ অফ জায়ান্ট ফেনিল। ক্লিয়ার? তো এই থিসিস করে তুমি কি মানে এর কাছে কি তোমরা সারেন্ডার করবে? Sharper in spirit, my own peers, you should be bearing arms. তোমাদের অস্ত্র নিয়ে যাওয়া উচিত, not a thyrsus. Thyrsus নিয়ে তোমরা তোমাদের যুদ্ধ করা উচিত না, অস্ত্র নিয়ে যুদ্ধ করা উচিত। Your heads should be covered by helmets, not reins of the EV. তোমাদের মাথার মধ্যে থাকা উচিত হেলমেট, যেটা দিয়ে মানে এক ধরনের বর্ম যেটা দিয়ে তোমাদের মাথাকে কভার করা যাবে, not reins of EV. সেখানে ওই বন্য ডালপালা, ওই শ্যাওলা মাখা ডালপালা থাকার কথা নয়। Dionysus is a symbol. Remember, I beg you, the dragon's teeth from which you were sprung. Shei dragon's teeth, jekhan theke tumra jonmecho, tar name shopoth kore ami tomake tomader kache bhikkha chaichi. On his own dragon destroyed a throng. Now master the dragon spirit again. Shei dragon jara amar je dadu Cadmus tar shoinobahini throng, throng mane a lot of warriors, তাদেরকে ডিস্ট্রয় করেছিল। এখন তোমাদের ড্রাগনটা তোমাদের ভিতরে, মাস্টার দ্য ড্রাগন স্পিরিট এগেন, সেই ড্রাগন স্পিরিটটাকে তোমরা নিয়ন্ত্রণ করো। দ্য সার্পেন্ট ডায়েড ফর আ পুল অ্যান্ড ফাউন্টেন, ইউ আর ডিফেন্ডিং ইউর ওন গুড নেম। সেই সার্পেন্ট বা ড্রাগনটা মারা গেছিল একটা পুলের ধারে ফাউন্টেনের কাছে। তোমরা তোমাদেরকে নিজেদের যে নামটা সেটাকে রক্ষা করো, ডিফেন্ড ইট অ্যান্ড কনকার, ডিফেন্ড করো নিজেদের নাম এবং দখল করো Dionysus ke. The dragon's part was to kill brave settlers. Dragon er kaaj chilo ei brave settler jara notun land e colony korte asche, sei shaoshi settler dekhte mara. Settler mane those who creates colony, settle kore ekta notun land e. Yours is to banish effeminate eunuchs and save your inherited honor. Bar bar ei accusation ashbe against the name of the backers that he is effeminate. Effeminate মানে কি বলতে পারবে? Effeminate মানে হচ্ছে নারী সুলভ। Effeminate মানে non masculine বা feminine. Effeminate EFFE. আচ্ছা, effeminate means of a man সাধারণত বলা হয়, having characteristics regarded as typical of a woman or unmanly. এরকম একটা অ্যাকুইজিশন আমাদের সোসাইটির সমস্ত করে যে তুই কি কাপুরুষ। কিন্তু আমরা মাঝে মাঝে যেটা ভুলে যাই সেটা হচ্ছে যে মানে পুরুষতার বা ম্যাসকুলিনিটির কোনো নির্দিষ্ট লক্ষণ হয় না, আমরা সেগুলো তৈরি করি। আমাদের সোসাইটি স্টিরিওটাইপগুলো ক্রিয়েট করেছে দিনের পর দিন, যে মেয়ে মানে রাত্রির আটটার পরে বেরোবে না, মহিলাদের গায়ে শক্তি কম, মেন ডোন্ট ক্রাই, পুরুষরা কি কাঁদে না, কেন কাঁদে না জানি না, মার্ড কো দর্দ নেই হতা, মানে ছেলেদের নাকি মানে গায়ে লাগে না, হ্যাঁ তিনতলা বাড়ির উপর থেকে ফেলে দিলে দেখবো গায়ে লাগে কি লাগে না। তো এই ধরনের স্টিরিওটাইপ গুলো আমাদের সোসাইটি ক্রিয়েট করে, এই ধরনের স্টিরিওটাইপ ক্রিয়েট করা আমাদের কাজ, ঠিক আছে? আমাদের সোসাইটি ক্রিয়েট করে এই ধরনের স্টিরিওটাইপ, যে এই এই এইগুলো পুরুষদের হয় না, এই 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 এইগুলো নারীদের হয় না, এই জিনিসগুলো ম্যাসকুলাইন, এই জিনিসগুলো ফেমিনাইন, ঠিক আছে? এটা সেটা টিপিক্যাল হিন্দি সিনেমা বলিউডই বলো না কেন, বা অন্যান্য বিভিন্ন ধরনের যে সোশ্যাল কনস্ট্রাকশন যাই বলো না কেন, এগুলো ক্রিয়েট করে হোয়াট ইজ ম্যাসকুলাইন, হোয়াট ইজ ফেমিনাইন। এবং এই ম্যাসকুলাইন ল্যাঙ্গুয়েজে আমাদেরকে বলা হয় যে ইউ আর এফিমিনেট, ইউ আর নট, তুমি অনেকটা নারীর মতো তুমি নয়, তুমি আনম্যানলি কাজ করছো, তুই হাতে চুড়ি পরে আছিস, যেন অ্যাজ এ চুড়ি পরে থাকা মানেই হচ্ছে অপুরুষালী। এখন আমরা দেখতে পাচ্ছি যে পুরুষটাও চুড়ি পরছে, সেটা অন্য কথা। কিন্তু এইভাবে আমাদের সোসাইটি ক্রিয়েট করে, এবং ব্যাকটাসকেও প্রথম থেকে একটা এফিমিনেট গড হিসেবে, অ্যাজ এ গড উইদাউট এনি কাইন্ড অফ ম্যাসকুলাইন ভিরিলিটি, ম্যাসকুলাইন পটেনশিয়াল হিসেবে বারবার প্রজেক্ট করা হচ্ছে, সেটাও আমরা কিন্তু এই টেক্সটের মধ্যে বহুবার দেখতে পাব। সো এফিমিনেট ইউনাক্স, ইউনাক্স ইজ রেফারিং টু দ্য থার্ড জেন্ডার,
তৃতীয় জেন্ডার আমরা যাকে বলি সেই তাদেরকে ইউনাক বলে, মেন উইমেন অ্যান্ড ইউনাক দ্য থার্ড জেন্ডার হু হ্যাভ দ্য বোথ দ্য কোয়ালিটিস অফ দ্য মেন অ্যান্ড দ্য উইমেন, তাদেরকে এখানে রেফার করছে বা হার্মাফ্রোডাইটস যাদেরকে বলা হয়। সো এফেমিনেট ইউনাকস বলে সম্বোধন করছে কাকে, ব্যাকাসকে, অ্যান্ড সেভ ইউর ইনহেরিটেড অনার, তোমরা এই এফেমিনেট ইউনাককে ব্যানিশ করো এবং নিজেদের যে ইনহেরিটেড অনার, যে অনার তোমরা সংগ্রহ করেছো সেটাকে সেভ করো। ইফ থেবিস ইজ ডেস্টিন টু পেরিশ সো সুন, আই প্রে দ্যাট ইটস ওয়ালস মে বি টপলড বাই মিসাইলস অ্যান্ড মেন ইন দ্য ক্ল্যাশিং অফ দ্য সোর্ডস অ্যান্ড দ্য ক্র্যাকল অফ দ্য ফ্লেমস। বলছে ইফ থিবিস ইজ ডেস্টিন টু পেরিশ সো সুন, যদি থিবিস এত তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়, পেরিশ করা মানে গেটিং ডিস্ট্রয়েড, আই প্রে that its walls may be toppled by missiles, তার তার যে দেওয়ালগুলো দেওয়ালগুলো টপল করে দিয়ে দেওয়া যেতে পারে মিসাইল। এই মিসাইল তখন তো আবিষ্কার হয়নি, এখানে মিসাইল বলতে বোঝাচ্ছে যে এক ধরনের দ্রুতগতি সম্পন্ন অস্ত্র যেটা ধ্বংস করবে পাথরের মতো একটা বড় অস্ত্র, তার ওয়ালগুলোকেও মিসাইল দিয়ে টপল করে যেতে পারে। মেন ইন ক্ল্যাশিং অফ দ্য সোর্ডস অ্যান্ড দ্য ক্র্যাকল অফ দ্য ফ্লেম, তাদেরকে ক্র্যাকল অফ দ্য ফ্লেম আগুন দিয়ে and clashing of the swords এবং তরবারির শব্দ দিয়ে তাদেরকে বশ করা যেতে পারে। Wretched but guiltless we might be compelled to bemoan our lot but not conceal it, বলে যুদ্ধ করো, crackle of the flame এবং swords কে তার সামনে দাঁড়াও, আমরা হেরে যাবো হয়তো। Wretched but guiltless, কিন্তু আমাদের কোনো পাপবোধ বা অপরাধ বোধ কাজ করবে না যে আমরা হেরে গেছি, আমরা যুদ্ধ করে হেরেছি। We might be compelled to bemoan our lot but not to conceal it, hoyto amader lot mane bhagbo, hoyto amader destiny niye amra bimon korbo, hoyto amra kadbo, amra bolbo here gelam, but kintu eta amra lukabo na, lukabo kokhon, jokhon amra ostro charai surrender korbo. Tears would never be mingled with blushes now though our city of Thebes will fall to a weaponless boy not in war or backed by a host of spearmen and charging cavalry. Tears would never be mingled with blushes. চোখের জল কখনো লজ্জা দিয়ে ঢাকা যায় না, ব্লাশ মানে লজ্জা না। Now though our city of Thebes will fall to a weaponless boy, weaponless boy মানে backless, অস্ত্র ছাড়া একজন সন্তান, একজন অস্ত্র ছাড়া একজন মানুষ এসছে, though our city of Thebes will fall to a weaponless boy, এই অস্ত্র ছাড়া ছেলেরা তো আমরা সারেন্ডার করে দেবো, not in war or backed by a host of spearmen and charging cavalry. ক্যাভেলরি মানে যারা অশ্বারোহী সৈন্য, স্পিয়ার মানে বর্ষা, বল্লম হাতে নেওয়া সোলজারদের হাতেও নয়, যারা অশ্ব নিয়ে যারা হর্সম্যান যারা অশ্ব নিয়ে যুদ্ধ করে সেই সমস্ত মানুষের হাতেও যুদ্ধ করে না, এই ওয়েপনলেস বয়ের হাতে তোমরা হারবে। নট ইন দ্য ওয়ার অর ব্যাকড বাই এ হোস্ট অফ স্পিয়ারম্যান এন্ড চার্জিং ক্যাভেলরি, কোন স্পিয়ার হোস্ট অফ স্পিয়ারম্যান নেই, চার্জিং ক্যাভেলরি নেই, তাও তোমরা তোমাদের থিবিসের শহরটাকে তুলে দিতে চাইছো এই মানুষটার হাতে। পেন্থিউস যেটা ভুলে গেছে সেটা হচ্ছে যে চিরকালই যখন এরকম একটা স্পিরিচুয়াল স্রোত আসে, when this kind of wave generally appears, be it through শ্রী চৈতন্যদেব or শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, স্পিরিচুয়াল ফোর্স যখন এই পৃথিবীতে আসে তখন উইদাউট এনি ক্যাভেলরি, উইদাউট এনি কাইন্ড অফ ওয়েপন, উইদাউট দ্য হোস্ট অফ দ্য স্পিয়ারম্যান, উইদাউট দ্য চার্জিং ক্যাভেলরি, এইভাবেই আসে এবং মানুষ এইভাবেই মানুষের কাছে সারেন্ডার করে। মানে এইরকমই হচ্ছে ফোর্স অফ দ্য স্পিরিচুয়ালিটি। হিজ গ্লিমিং আর্মার ইজ পারফিউমড লক্স অ্যান্ড ওম্যানিশ গার্ল্যান্ডস, তার যে গ্লিমিং আর্মার, তার যে জ্বলন্ত তরবারি, ইজ পারফিউমড লক্স অ্যান্ড ওম্যানিশ গার্ল্যান্ড, রেফার করছে কাকে, ব্যাকাসকে। বলছে তার গ্লিমিং আর্মার কি, তার জ্বলন্ত তরবারি কি, পারফিউম লক্স, চুলের মধ্যে যেখানে পারফিউম দেয়া আছে সেই লকটাই তার জ্বলন্ত তরবারি, সেটা দেখি সব পাগলের মতো তার দিকে ঝাঁপাচ্ছে। অ্যান্ড ওম্যানিশ গার্ল্যান্ড, গার্ল্যান্ড মানে আমরা জানি ফুলের তৈরি এক ধরনের স্তবক, ওম্যানিশ এটা নারীদের মতো, সেইটা দেখেই তোমরা তার দিকে আকৃষ্ট হচ্ছ। পার্পল ড্রেসেস রিচলি ওভেন উইথ গোল্ডেন এমব্রয়ডারি, চিরকাল পার্পল বা পিঙ্ক এই রংটাকে আমরা উইমেনদের রং বলে এসেছি, নন ম্যাসকুলাইন কালার বলে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি। সো পার্পল ড্রেসেস রিচলি ওভেন উইথ গোল্ডেন এমব্রয়ডারি, যার মধ্যে নানা ধরনের গোল্ডেন এমব্রয়ডারির কাজ রয়েছে, সোনালি বিভিন্ন জরির এমব্রয়ডারি মিন্স ডেকোরেটিভ ওয়ার্ক, ওকে, এমব্রয়ডারি মিন্স
ডেকোরেটিভ ওয়ার্ক অন আ প্রি পিস অফ ক্লোথ, ক্লোথের উপরে যখন অর্নামেন্টাল বিভিন্ন কাজ হয় তাকে গোল্ডেন এমব্রয়ডারি বলা হয়, বলা হচ্ছে এখানে। এই পার্পল ড্রেসের উপরে রিচলি ওভেন ভালো করে বোনা এই গোল্ডেন এমব্রয়ডারি কাজ দেখেই তোমরা অবাক। লিভ ইন টু মি, আমার দিকে ছেড়ে দাও তাকে, একটা স্কেল ইউ কিপ টু দ্য সাইড, তোমরা সাইডে থাকো। আই উইল ফোর্স দ্য ট্রুথ আউট অফ হিম, আমি তার মুখ থেকে সত্য বের করে আনবো। জুপিটার ইজ ইন্ট হিজ ফাদার, জুপিটার বা জিউস তার বাবা নয়। And all these rites are fraud. এবং এই সমস্ত যে রাইট, আরআইটি রাইট মানে হচ্ছে বিভিন্ন ধরনের প্রথা বা রিচুয়ালিস্টিক রাইট, এগুলো প্রত্যেকটা ফ্রড। ইফ কিং আর্কিসাস ফাউন্ড দ্য কারেজ টু স্পার্ন দিস স্পুরিয়াস ডেইটি অ্যান্ড ক্লোজ দ্য গেটস অফ দ্য আর্গস এগেনস্ট হিম, এই ঘটনা অলরেডি একবার ঘটেছে। কিং আর্কিসাস, আমরা একবার দেখে নেব কিং আর্কিসাস কে। Yes, this is according to the Greek mythology. Acrisius was the king of the Argos. He was the grandfather of the famous Greek demigod Perseus. Perseus er grandfather chilo. ইনি বেসিক্যালি যিনি ম্যাক্সসের রাজা ছিলেন, তিনি ব্যাককাসকে তার নিজের যে সরি আর্গসের রাজা ছিলেন, তিনি আর্গসে ঢুকতে দেয়নি আমাদের আমাদের ব্যাককাসকে বা ডায়োনাইসিয়াসকে। সো কিং আর্কিসিয়াস ফাউন্ড দ্য কারেজ টু স্পার্ন দিস স্পুরিয়াস ডেইটি, স্পুরিয়াস মানে যার মধ্যে ভুল রয়েছে, দোজ হু হ্যাভ ফল্টস, এই স্পুরিয়াস ডেইটি, এই ফল্ট আছে এরকম ঈশ্বর, ভুল আছে এরকম ঈশ্বরের তাকে কিং আর্কিসিয়াস তার তার সেই কারেজ ছিল টু ক্লোজ দ্য গেট অফ দ্য আর্গস এগেনস্ট হিম, তার সামনে আর্গসের দরজা বন্ধ করে দেওয়ার। ক্যান পেন্থিউস উইল অল দ্য সিটি অফ দ্য থিবিস বি স্কেয়ার অফ ওয়ান্ডারিং স্ট্রেঞ্জার, এই পেন্থিউসের কি সত্যি এতটাই কম কারেজ যে উইথ অল দ্য সিটি অফ দ্য থিবিস, যার পুরো থিবিস শহর যার যার দায়িত্বে, বি স্কেয়ার অফ ওয়ান্ডারিং স্ট্রেঞ্জার, ওয়ান্ডারিং মানে এদিক ওদিক ঘুরে বেড়ায় যাযাবর, এরকম একজন আগন্তুককে কি ভয় পাবে পেন্থিউস। অফ উইথ ইউ কুইকলি স্লেভস, ব্রিং দিস ইভিল ইনফ্লুয়েন্স হিয়ার টু মি নাও ইন চেইনস, এরপরে বলবে তোমরা যাও, সরে যাও আমার থেকে এবং আমাকে আমার কাজ করতে দাও। স্লেভদের বলবে ব্রিং দিস ইভিল ইনফ্লুয়েন্স, এই খারাপ ইনফ্লুয়েন্সটাকে আমার সামনে নিয়ে এসো। এই সময়ই প্রথম অ্যাকোয়েটেসকে তার সামনে আসবে। No dawdling, this is an order, এটা একটা order, আনো। This evil influence, এখানে refer করছে এখানে ব্যাককাসকে, কিন্তু ব্যাককাসকে আসলে পাবে না। Everyone remonstrated with Pentheus, his grandfather Cadmus, এটা প্রত্যেকেই খানিকটা remonstration মানে Pentheus-এর arrogance খানিকটা দুঃখিত, খুশি নয়। His grandfather Cadmus, Athamas and the rest of his friends, তার অন্যান্য বন্ধুরা, but their efforts to calm him, তারা চেষ্টা করছে তাকে শান্ত করতে, পারে ওয়েস্টেড ওয়ার, তারা সেগুলো নষ্ট হলো। ওয়ার্নিং নিয়ারলি শার্পেনড হিজ পারপাস, এই ওয়ার্নিং গুলো তার যে উদ্দেশ্য ছিল সেটাকে আরো বেশি শার্প করলো, সে রেডি কোনোভাবে ব্যানিশ করতে ব্যাককাসকে। ওয়ার্নিং নিয়ারলি শার্পেনড হিজ পারপাস, কনস্ট্রেন্ড প্রভোকড হিম টু ওয়াইল্ডার ম্যাডনেস, বাধা দেওয়া তাকে আরো পাগল করে তুললো, আরো বেশি পরিমাণে পাগলামো করতে। And aggravated his fury, এবং তার রাগকে আরো বেশি পরিমাণে aggravate করলো, বাড়ালো। As swollen rivers that I have seen where nothing obtruded to hinder their closure, যেরকম ভাবে যেগুলো বিভিন্ন swollen rivers ফুলে যাওয়া যে সমস্ত নদী, খরস্রোতা নদী, যেগুলো আমি দেখেছি, কোভিড বলছেন, where nothing obtruded, তাকে থেকে obstruct করা যায় না, hinder করা যায় না, তাদের course কে থামানো যায় না, কারণ তারা পাথর ফেলেও যাই পড়ি ওখানে কেন, খরস্রোতা নদীকে আরো বেশি খরস্রোতা হয়ে ওঠে। প্রসিডেড স্মুথলি উইথ দ্য লিটল কমোশন, অল্প কমোশন হয়, কমোশন হওয়া মানে হচ্ছে সেখানে খানিকটা শব্দ তৈরি হয়, এবং আদারওয়াইজ এই পাথরগুলোকে সরিয়ে দিয়ে সে চলতে থাকে। বাট ওয়েন দে ওয়ার ব্লকড বাই আপরুটেড ট্রিজ আর রকি বোল্ডার্স, তার সামনে যদি বড় বড় আপরুটেড ট্রি পড়ে, মানে মূল
থেকে বিচ্ছিন্ন গাছ এবং রকি বোল্ডার্স এবং বড় বড় বোল্ডার দে ফোমড এন্ড দে সিভড এন্ড দেয়ার রেজ গ্যাদার্ড ফোর্স ইন দ্য ফেস অফ দ্য অবস্ট্রাকশন। কি হয়, তার মধ্যে সে আরো বেশি ফুলে ফেটে ওঠে, সেই নদীর মধ্যে ফোমিং মানে ফেনা আরো বেশি পরিমাণে বেরোয়, এন্ড দে সিভড এন্ড দেয়ার রেজ গ্যাদার্ড ফোর্স ইন দ্য ফেস অফ দ্য অবস্ট্রাকশন। তাদের রাগ, তাদের খরস্রোতা নদীর আরো যে স্পিড বেড়ে যায়, ভেলোসিটি বেড়ে যায় এই অবস্ট্রাকশন বা এই বাধা দেওয়ার ফলে। There, the slaves had returned, স্লেভেরা এসেছে, all covered in blood, ব্লাডের মধ্যে কভার্ড হয়ে। Where is Bacchus? কোথায় Bacchus? Their master asked, তাদের মাস্টার জিজ্ঞেস করলো Bacchus কোথায়। We never saw Bacchus, আমরা Bacchus কে দেখিনি, the men replied, এই ছেলেপুলে গুলো বললো আমরা তো Bacchus কে দেখিনি। But we have captured one of his band who serves the cult as an acolyte. কিন্তু আমরা পেয়েছি একজনকে, one of his band members, একজনকে পেয়েছি যার যে তার সেই কাল্টকে as an acolyte, as a very devotee disciple যে কাজটাকে করছিল। This is the rage, এই লোকটাই শয়তানটাই সেটা। And they handed over a prisoner whose arms were pinioned behind his back, এবং তারা সামনে একটা প্রিজনারকে আনলো যার হাত পা বাঁধা, পেছন দিকে বাঁধা। A Bactic disciple of Lydian origin, যার অরিজিন হচ্ছে লিডিয়া, লিডিয়া তখনকার দিনের একটা দেশ, যেটা এই গ্রিক নগররাষ্ট্রেরই একটা পার্ট। A Bactic disciple, Bacchus's disciple of Lydian origin. Pentheus fixed his awesomely furious gaze on this man. Pentheus তার চোখটা অদ্ভুতভাবে সেই রাগত চোখ সেই সেই মানুষটার দিকে তাকালো। He found it hard to postpone the demise of his victim, but said, "Your life is forfeit, my friend, and your death can teach others a lesson." সে দিকে তাকিয়ে বললো, তোমার জীবন আমার হাতে বন্ধু, and your death, এবং তোমার এই মৃত্যু অন্যকে তো শেখাবে শিক্ষা, তোমার মৃত্যুর মাধ্যমে তুমি অন্যদেরকে শিক্ষা দেবে যে ব্যাককাসের এই এই রাইট গুলো করো না, এই ফ্রেন্সিড রাইট গুলো পারফর্ম করো না। First, thou tell me your name and the names of your parents. প্রথমে তুমি তোমার নাম, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার প্যারেন্টসদের নাম বলো। Where is your home? তোমার বাড়ি কোথায়? And why do you practice this new religion? এই নতুন ধর্ম তুমি কেন প্র্যাকটিস করছো সেটাকে বলো। এবং এর পরেই যে এপিসোডটা, সেটা হচ্ছে অ্যাকুয়েটাস অ্যান্ড দ্য লিডিয়ান সেলার। অ্যাকুয়েটাস তার নিজের গল্প বলতে গিয়ে এই ব্যাকানিয়ালিয়ান ফ্রেন্সির কথা বললে, এবং সেটাই এর পরের এপিসোড। আমি যাবো এই পরের এপিসোডে, তার আগে তোমরা আমাকে একটু বলো যে কোনো ধরনের প্রশ্ন আছে কিনা। কোনো প্রশ্ন আছে এখন অবধি? কোন অংশ বুঝতে পারোনি বা কিছু? স্যার এত বলো শ্রেয়সী, শুনতে পেলাম না। স্যার বলছি এখানে ওভেন মানে কি? WOVN ওভেন মানে হচ্ছে বোনা। ওভেন মানে হচ্ছে বোনা, সুতো দিয়ে কোনো কিছু একটা কাপড়ের উপরে যদি আমি স্টিচ করতে শুরু করি তাকে ওভেন বলা যেতে পারে। দেখো আমি সরি দেখাচ্ছি স্ক্রিনের মধ্যে, এই ওভেন ফ্যাব্রিক, কোন একটা ফ্যাব্রিককে বোনা বা মানে সেটা যদি স্টিচ করা হয় তাকে ওভেন বলা হয়, ঠিক আছে। ইন্টারটোয়াইন থ্রেডস এন্ড ব্রেড বা ফাইবার, তাকে ইন্টারটোয়াইন করে যখন কোনো একটা ফর্ম দেওয়া হয় তাকে ওভেন বলা হয়। বলো আর কারো কোনো প্রশ্ন নেই, তাহলে পরের সেকশনে যাচ্ছি। বেশ স্যার হ্যাঁ বলো। সো হিয়ার ইভিল ইনফ্লুয়েন্স রেফার্স টু হুম? ইভিল ইনফ্লুয়েন্স রেফার্স টু কাকে বলে বলো? ব্যাককাস কে? ব্যাককাস কি ইভিল ইনফ্লুয়েন্স হিসেবে রেফার করা হচ্ছে? ব্যাককাস কে রেফার করা হচ্ছে ইভিল ইনফ্লুয়েন্স, আ নিউ রিলিজিয়ন ফর প্রপাউন্ডিং আ নিউ রিলিজিয়ন ফর বিইং আ নিউ গড, যে নতুন ভগবান হিসেবে এবং নতুন রিলিজিয়ন কে তার সামনে আনার জন্য ব্যাককাস কে এখানে ইভিল ইনফ্লুয়েন্স হিসেবে বলা হচ্ছে। ওকে স্যার বেশ, আর কোনো প্রশ্ন? আর কোনো প্রশ্ন না, আর কোনো প্রশ্ন নেই। বেশ তাহলে আমি এগোচ্ছি।
অ্যাকোয়েটেস অ্যান্ড দ্য লিডিয়ান সেনেটস। এরপরে অ্যাকোয়েটেস তার নিজের যে গল্পটা বলতে আরম্ভ করে, কুল অ্যান্ড ফিয়ারলেস দ্য স্ট্রেঞ্জার রিপ্লাইড উইদাউট এনি কাইন্ড অফ ফিয়ার। খুবই চুপচাপ হয়ে ফিয়ারলেস হয়ে স্ট্রেঞ্জার রিপ্লাই করলো, মাই নেম ইজ অ্যাকোয়েটেস, আমার নাম হচ্ছে অ্যাকোয়েটেস। আমার নাম হচ্ছে অ্যাকোয়েটেস অ্যান্ড মাই কান্ট্রি মায়োনিয়া, এবং আমি মায়োনিয়ায় থাকি। মাই পেরেন্টস ওয়ার হাম্বল অ্যান্ড সিম্পল ফোক, আমার বাবা মারা ছিল হাম্বল এবং সিম্পল ফোক, সাধারণ মানুষ। ফোক মিনস অর্ডিনারি মেন, ফোক সং মানে লোকগান। মাই ফাদার লেফট মি নো ফিল্ডস টু বি প্লাউড বাই স্টাডি অক্সেন, আমার বাবা কৃষি কাজের জন্য আমায় কোনো জমি দিতে পারেননি। লেফট মি উইথ নো ফিল্ডস টু বি প্লাউড বাই স্টাডি, স্টাডি মানে ফিজিক্যালি স্ট্রং অক্সেন, অক্স দিয়ে যে জমি চাষ করাতে পারবে এরকম জিনিস আমার বাবা আমাকে রেখে যায়নি। অর ফ্লক্স অফ শিপ টু ইয়েল্ড উল, এবং ফ্লক্স অফ শিপ, শিপ মানে ভেড়া, ভেড়াও রেখে যায়নি যাদের দিয়ে আমি উল তৈরি করে অর ক্রিয়েটিং সাম ফর্ম অফ ওয়ার্ম ক্লোথস যে আমি বিক্রি করবো, তারও আমার কোনো রাস্তা নেই। অর হার্ডস অফ ক্যাটল ফর ফার্মিং, ক্যাটল মানে গবাদি পশু, এবং কোনো ধরনের গবাদি পশুও অ্যানিমালস আমাদের জন্য। হার্ডস মানে কালেক্টিভ নাউন অফ ফর ক্যাটল, ক্যাটলের হার্ডকে রেখে যায়নি ফার্ম করার জন্য, কৃষিকাজে তাকে যদি আমি এগুলোকে লাগাতে পারি তার জন্য আমাকে রেখে যায়নি। পুয়ার লাইক মি হি উড ইউজ হিজ অ্যাংলার্স লাইন অ্যান্ড হুক টু এন্টাইস দ্য ফিশ অ্যান্ড ল্যান্ড ইজ ক্যাচ অ্যাজ ইট ডান্স অন দ্য রড, আমার মতো খুবই একজন গরিব মানুষ সে কি করত, হি ইউজ হিজ অ্যাংলার্স লাইন, হি ওয়াজ অ্যান অ্যাংলার, অ্যাংলার মানে যে নদীতে এবং অন্য জায়গাতে মৎস্যজীবী যে মাছ ধরে খায়, অ্যান্ড হুক টু এন্টাইস দ্য ফিশ, ফিশকে এন্টাইস করতো। এবং তোমরা জানো যে গ্রিকস ওয়াজ অ্যান আইল্যান্ড, চারিদিকে বিভিন্ন বিরাট বড় বড় সমুদ্র, অ্যাকিয়ান সি অ্যান্ড আদার সিজ আটলান্টিক, এবং সেখানে সে মাছ ধরে খেত। অ্যান্ড ল্যান্ড হিজ ফিশ অ্যান্ড ল্যান্ড হিজ ক্যাচ অ্যাজ ইট ডান্স অন দ্য রড, যেটাকে ধরতো সেটা তার যে রড মানে অ্যাংলার যে লাইন সেখানে সেই মাছটা সামনের দিকে মানে নড়ত। মাই ফাদার স্কিল ওয়াজ হিজ হোল এস্টেট, আমার বাবার যে স্কিল ছিল সেটা তার গোটা এস্টেট জুড়ে ছড়িয়ে পড়েছিল। অ্যাজ ই লে অন হিজ ডেথ বেড, আমার আমার বাবার যে স্কিল, আমার বাবার স্কিলটাই ছিল তার এস্টেট, স্কিল মানে তার দক্ষতাটাই ছিল তার জমি, বা আমরা বলি না তোমার কি এস্টেট রয়েছে, এস্টেট মানে তোমার কি সম্পত্তি রয়েছে, আমার বাবার স্কিলটাই ছিল আমার আমার বাবার সম্পত্তি, ঠিক আছে, বাবার আবার অন্য কিছু ছিল না, মাছ ধরার স্কিলটাই ছিল বাবার সম্পত্তি আর আমিও সেই স্কিল পেয়েছি। অ্যাজ ই লে অন হিজ ডেথ বেড, সে যখন তার মৃত্যু শয্যায় সজ্জিত, সে তিনি বললেন, মাই বয় হি সেড আই বিকোয়েড ইউ দ্য আর্ট হুইচ ইজ অল আই পজেস, আমার শুধুমাত্র স্কিলটাই রয়েছে, অ্যাজ এ ক্রাফটসম্যান আই হ্যাভ অনলি দ্য স্কিল অ্যান্ড আই হ্যাভ গিভেন ইউ দ্যাট স্কিল, যেটা আমার একমাত্র আছে, ইউ আর মাই হেয়ার অ্যান্ড সাকসেসর ইন দ্যাট, তুমি আমার ইনহেরিটার অফ দ্যাট স্কিল, সো হোয়াট ওয়াজ মাই লেগাসি, তাহলে আমার কি লেগাসি ছিল, লেগাসি মানে হচ্ছে আমার যে ট্র্যাডিশন, আমার যে ফোরফাদাররা যে ট্র্যাডিশন আমাকে দিয়ে গেছে, নাথিং, কিচ্ছু ছিল না, এক্সেপ্ট ফর আ স্ট্রেচ অফ ওয়াটার, কেবলমাত্র একটা বিরাট বড় সামনে জলরাশি, যে জলরাশির মালিক হচ্ছে এই পৃথিবী, সেটা ছাড়া আমার কাছে কিছু ছিল না, টু কল মাই ইনহেরিটেন্স, সেখানে গিয়ে মাছ ধরে সেলার হয়ে জীবন যাপন করা ছাড়া আর আমার কোনো উপায় ছিল না। অ্যাজ টাইম ওয়েন্ট বাই, অ্যাজ দ্য টাইম ওয়েন্ট স্লোলি বাই, সময় যখন আস্তে আস্তে চলে গেল, আই ট্রাইড অফ ট্রেডিং দ্য সেম ওল্ড রকস অ্যান্ড লার্ন নিউ স্কিল, আমার নতুন স্কিল আমি আস্তে আস্তে শিখলাম এই সমুদ্রের পাথরে, টু স্টিয়ার আ শিপ বাই প্লাইং আ টিলার, টিলার মিনস আ কাইন্ড অফ নেভিগেশন ইনস্ট্রুমেন্ট, যেটা আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের বোটের মধ্যে টিলার থাকে যেটা দিয়ে স্টিয়ারিং করে শিপকে বিভিন্ন জায়গা দিয়ে নিয়ে যাওয়া যায়, তো সেই যে নতুন স্কিলটা টু স্টিয়ার আ শিপ বাই প্লাইং আ টিলার এটা আমি শিখলাম। আই প্র্যাকটিস অবজার্ভিং দ্য স্টার, আমি ওপরে আকাশের দিকে নক্ষত্রদের দিকে তাকিয়ে আস্তে আস্তে এই প্র্যাকটিসিং দ্য টিলারটা আমি শিখলাম। দ্য রেনি কনস্টেলেশন দে নো অ্যাজ দ্য কোট, দ্য প্লেইয়াডেস, দ্য হায়াডেস, দ্য আর্কটাস অ্যান্ড দ্য গ্রেট বিয়ার, কনস্টেলেশন মানে নক্ষত্রপুঞ্জি, অনেকগুলো নক্ষত্রের সমষ্টি, কালেকশন অফ মেনি স্টার্সকে বলা হয় কনস্টেলেশন, যেরকম তোমরা জানো দেয়ার আর মেনি
কনস্টেলেশন অফ স্টারস, যার কথা এই পার্টিকুলার টেক্সটে বলবে। আমরা যেমন সপ্তর্ষি এবং অন্যান্য বিভিন্ন তারাকে ইমাজিন করার চেষ্টা করি বা যার উল্লেখ আমরা বিভিন্ন অ্যাস্ট্রোনমিক্যাল বইতে পেয়েছি, সেরকম এই গোট প্লে তখনকার দিনে গোট প্লেয়াডেস হায়াডেস এইভাবে তারা দেখে তখনকার দিনে কেমন করে সি নেভিগেটর ঠিক করতো যে কোনখান জায়গা দিয়ে যাবে, এই গোটের ফরমেশন বা গ্রেট বিয়ার এর ফরমেশন, হায়াডেস এর ফরমেশন, আর্কটাস এর ফরমেশন, এই যে কনস্টেলেশন অফ দ্য স্টারস, রেনি কনস্টেলেশন, যেন আকাশের মধ্যে যখন যখন বৃষ্টি হয় তখন আমি কনস্টেলেশনকে দেখতে পাই, এই রেনি কনস্টেলেশন, এই বজ্রবিদ্যুতের মতো কনস্টেলেশনকে দেখে আমি চালাতে শিখেছি আমার শিপ, আই স্টাডিড দ্য চেঞ্জিং উইন্ডস অ্যান্ড ওয়্যার আই কুড ফাইন্ড গুড হার্ভেস্ট, আমি পড়াশোনা করেছি বায়ুর পরিবর্তন নিয়ে, অ্যান্ড ওয়্যার অ্যাবাউট দ্য ট্রান্সফরমেশন ইন দ্য চেঞ্জিং অফ দ্য উইন্ডস অ্যান্ড ওয়্যার আই কুড ফাইন্ড গুড হার্বার, এবং কোনখানে আমি আমার নৌকাকে রাখতে পারি প্রপারলি, হার্বার সেই শহর যেখানে আমি প্রপারলি নৌকাকে বেড়াতে পারি সেই জায়গাও আমি শিখেছি। ওয়ান ডে অন আ ভয়েজ টু ডেলোস, ডেলোসের দিকে একবার যেতে গিয়ে, অন এ ভয়েজ টু ডেলোস মাই শিপ ওয়াজ ব্রট বাই দ্য উইন্ড টু দ্য আইল্যান্ড অফ দ্য চিওস, চিওস নামক আইল্যান্ডে আমার শিপটা ওয়াজ ব্রট বাই দ্য উইন্ড, এই উইন্ড চিওস আইল্যান্ডে আমাকে নিয়ে এলো। ওয়ান ডে অন আ ভয়েজ টু ডেলোস, ডেলোস যেতে গিয়ে, বাই স্কিলফুল রোয়িং উই মেড দ্য শোর, জাম্পড আউট অফ দ্য বোট, ভালো করে স্কিলফুলি যেতে গিয়ে উই মেড দ্য শোর, আমরা কোনোভাবে কোনোভাবেই সরে এলাম, আমরা উই জাম্পড আউট অফ দ্য বোট, আমরা বোট থেকে নামলাম, অ্যান্ড প্লান্টেড আওয়ার ফিট ইন দ্য স্কোয়েলচি স্যান্ড, স্কোয়েলচি মানে যেটা আমাদের পায়ে লেগে থাকে এরকম বালিতে আমি নামলাম, এবং এখানেই সেই ঘটনাটা ঘটবে আইল্যান্ড অফ চিওসে প্রথমবার ব্যাক কাসেল দেখা পাবো। There we remained for the night, আমরা রাতে বেলা থাকলাম, as soon as the red dawn started to glow in the east, যখনই পূর্ব দিকে সূর্য আস্তে আস্তে উঠতে আরম্ভ করলো তার লাল আভা দিয়ে, I rose and ordered my crew to take on the fresh water, আমি আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে বললাম আমার ক্রিউকে চলো আবার আমরা নতুন জলে আস্তে আস্তে যাই, ইন্ডিকেটিং দ্য পাথ উইচ লেড টু আ স্প্রিং, ফ্রেশ ওয়াটার মানে হচ্ছে ফ্রেশ মানে মানে নন সি ওয়াটার মানে সমুদ্রের জল নয়, সেই দিকে যাতে আমরা একটা স্প্রিং এর দিকে যেতে পারি তার চেষ্টা করলাম, স্প্রিং মানে হচ্ছে ফাউন্টেন, স্মল ফাউন্টেন। ফর মাইসেলফ আই মাউন্টেড আ লুক আউট পয়েন্ট টু চেক দ্য ডাইরেকশন, আমি ডাইরেকশনটাকে চেক করার জন্য উঠে পড়লাম মাস্টের মধ্যে এবং যাতে আমি দূর দূর দেখতে পারি। The wind was blowing, batash boiche, then called to my men as I made my way back on board, all present captain, shobai bollo, all present captain, responded the mate of Flex, leading along the shore, what he thought was a prize he had owned, shei shomoy, horat kore, Flex captain, amar mate of Flex, ekjon ke, ei shorer dike, jeno she kono ekta prize jiteche, sheibhabe aste arambho korlen, lonely meadow, A boy with a beautiful face like a girl's. এই হচ্ছে ব্যাককাসের প্রথম ডেসক্রিপশন। On a lonely meadow, meadow মানে ভ্যালি, একটা ফাঁকা ভ্যালির মধ্যে একজন বালক with a beautiful face, তার সুন্দর মুখ আছে প্রায় নারীর মতো। এটা একে বন্দি করে অফলেটস আসছে। Their captive appeared to be staggering and struggling behind in a drowsy, drunken stupor. তাদের যে বন্দি সে বন্দিকে মনে হচ্ছে হি ইজ ইন আ ড্রাউজি ড্রাঙ্কেন স্টুপর, যেন সে ইনটক্সিকেটেড হয়ে সে কমপ্লিটলি একটা ঘুমের মধ্যে সেই জায়গায় এসে হাজির হচ্ছে। আই লুকড অ্যাট হিজ ড্রেস, আমি তার ড্রেসের দিকে তাকালাম, হিজ ফেস অ্যান্ড হিজ মুভমেন্ট, তার তার ড্রেসের দিকে, তার মুখের দিকে এবং তার যে মুভমেন্ট যে সে চলছে তার দিকে তাকালাম, নাথিং আই স সাজেস্টেড দ্য ফর্ম অফ আ মর্টাল ক্রিচার, কোনোটাই আমার লাগলো না যেটা মানুষের মতো দেখতে লাগছে। Sensing this, I said to my crew, আমি আমার ক্রুকে বললাম এটাকে দেখে, some god inhabits this body, কোনো একটা ঈশ্বর এই দেহের মধ্যে রয়েছে, I don't know who, but a holy presence is surely there, আমি জানি না সেটা কি, কিন্তু কোনো একটা holy presence, কোনো একটা অদ্ভুত ঐশ্বরিক presence তার মধ্যে রয়েছে, O spirit divine, whoever you be gracious and prosper our ventures, তুমি যাই হও না কেন, O divine spirit, whoever you be gracious, আমাদের আমাদের দিক থেকে gracious হও and prosper our ventures, এবং আমাদের যে venture, আমাদের যে adventure, আমি
যেদিকেই যাই না কেন সেটা অ্যাডভেঞ্চার সমুদ্রের মধ্যে, আমাদের যে যাত্রা সেই যাত্রা পথকে আরো বেশি পরিমাণে প্রসপার করা, আরো বেশি তাকে সাকসেসফুল করে তোলা। আই প্রে ইউ টু পার্ডন দিস মেন, এই মানুষকে আমি ক্ষমা করে দেওয়ার কথা বলছি। ডোন্ট বদার টু প্রে ফর আস, সেড ডিকটিস। ডিকটিস অনেকজন সেখানকার সেলার, অনেকগুলো সেলারকে আমরা পাবো বা ক্রিউ মেম্বার, সে বলল যে আমাদের জন্য তোমাকে প্রে করতে হবে না। দ্য নিম্বলেস্ট সেলার ইন স্কেলিং দ্য টপ মোস্ট ইয়ার্ড অ্যান্ড স্লাইডিং ডাউন টু দ্য ডেক উইথ হিজ হ্যান্ডস অন আ স্টে, সে একটা নিম্বলেস্ট সেলার, মানে সে যে কোনো বড় মাস্টে খুব তাড়াতাড়ি উঠে পড়তে পারে, নিম্বল মানে ফ্লেক্সিবল। ইন স্কেলিং দ্য টপ মোস্ট ইয়ার্ড, সব থেকে টপ মোস্ট মাস্টে উঠে পড়তে পারে, সেখান থেকে নেমে আসলো স্লাইডিং ডাউন অন দ্য ডেক, ডেকে নেমে আসলো উইথ হিজ হ্যান্ড অন আ স্টে, তার হাতটা যেন অন আ স্টে মানে কোনো কিছুকে ধরবে বলে রেডি আছে, কিন্তু এখনো অব্দি তার জায়গাতেই রয়েছে। হিয়ার হিয়ার শোনো বাট লিভিস, অনেকগুলো সেলারের নাম এখানে আমরা পাবো। লিভিস বলল শোনো শোনো, হিয়ার হিয়ার জয়েন্ট ইন ম্যালাথিউস দ্য লুক আউট, ম্যালাথিউস কে বললো দেখ আউট, ম্যালাথিউস লুক আউটের কাজ করে, চারিদিক দেখার চেষ্টা করে, তাকে বলে শোনো শোনো এদিকে আও এসো। অ্যালসিমিডন ব্যাক দেম, অ্যালসিমিডন তার তাদের পিছনে এলো, শোড ইট দ্য মাস্টার ওরস ম্যান, ওর মানে যে ওয়ার, ওর মানে হচ্ছে যে ওই মেন নাবিকের কাজটা করে, মানে যে বেসিক্যালি সেলিংটা করে, যে ওইগুলোকে চালায়, সেই ওরস ম্যান এপোপিয়াস সেও এলো। হু কল দ্য টাইম ফর দ্য রোয়ার, যারা রোয়িং করে, যারা এই শিপটাকে রো করে নাবিকদেরকে নাবিকের মতো কাজ করে। হু কল দ্য টাইম ফর দ্য রোয়ার্স অ্যান্ড র্যালিড দেয়ার স্পিরিটস অ্যাজ নিডেড, এবং তাদের স্পিরিটটাকে আর একটু বাড়ালো। সো ডিড দ্য রেস্ট অফ দ্য ক্রিউ, এভাবে প্রত্যেকটা ক্রিউ সেই সামনে এলো। হাউ ব্লাইন্ড ইজ দ্য লাস্ট ফর প্লান্ডার, সত্যি প্লান্ডার করা মানে দখল করা যে লাস্ট, মানে যে আমাদের যে ডিজায়ার দখল করার যে ডিজায়ার, সেটা কতটা অন্ধ হয়, কতটা খারাপ হয়। পৃথিবীর যে কোনো জায়গাতেই যখন প্লান্ডারিং হয়, প্লান্ডারিং অফ দ্য পার্টিকুলার কলোনি, প্ল্যান্ডারিং অফ দ্য উইমেন অ্যান্ড মেন যখন হয়, তখন এই যে লাস্ট, লাস্ট মানে মানে এই যে লোভ দখল করার, ষড়িপুর একটা রিপু, সেটা সত্যিই খুবই ভয়ঙ্কর হয়। আচ্ছা আজকে তাহলে এতটুকুই রাখছি। হাউ ব্লাইন্ড ইজ দ্য লাস্ট ফর প্ল্যান্ডার, আমরা 33 পাতায় আছি, পরের দিন আমরা পুরো টেক্সটটাকে শেষ করে ফেলবো। 39 পাতা অব্দি আছে, পরের দিন আমরা টেক্সটটাকে আশা করছি শেষ করে ফেলবো। সো হাউ ব্লাইন্ড ইজ দ্য লাস্ট ফর প্ল্যান্ডার, অতদূর আমি রাখলাম। ঠিক আছে বলো, এখানে এতদূর অব্দি তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা বলতে পারো। বলো কোনো প্রশ্ন আছে? Any questions? বলো স্যার, বলছি যে আমাদের এই পেন্টিংস এন্ড ব্যাকপ্যাক পোর্শনটাই মানে পড়তে হবে, আর স্যার বাকি যে পোর্শন গুলো রয়েছে ওগুলো স্যার না পড়লেও হবে নাকি স্যার একবার রিডিং দিয়ে রাখবো? একবার আমি যেটা তোমাকে বললাম, একবার রিডিং দিয়ে রাখো। মানে দেখো তুমি মানে বাকি পোর্শন গুলো থেকে তো 5 নম্বরের এবং 2 নম্বরের প্রশ্ন পড়বে, কিন্তু লাইন তুলে পড়বে না, এটুকু গ্যারান্টি। কারণ বর্তমান ইউনিভার্সিটি সিলেবাসে লাইন তুলে কোয়েশ্চেন কেবলমাত্র ব্যাকপ্যাকের সেকশন থেকেই পড়বে। কারণ তোমাদের যদি বর্তমান ইউনিভার্সিটি তোমরা সিলেবাসটা একবার দেখার চেষ্টা করো, সরি সবই পারবে। ইনফ্যাক্ট এই যে সামারিটা আমি দিয়েছি, এই সামারিটার মধ্যেই পুরোটাই রয়েছে। কারণ এই সামারিটা বেসিক্যালি সামারি নয়, এটা আর একটা ট্রান্সলেশন, এটা আর একটা গদ্যের ট্রান্সলেশন। তোমরা যেটা পড়ছো সেটা হচ্ছে পদ্যের ট্রান্সলেশন, তোমাদেরকে বর্ধমান ইউনিভার্সিটি যেটা রেকমেন্ড করা হচ্ছে সেটা পোয়েটিক ফর্মের ট্রান্সলেশন, পদ্যের ফর্মে, আর একটা গদ্যের ফর্মের পুরো ট্রান্সলেশন। ফলে এই যদি 16 পাতাটা পুরোটা পড়ো, যেটা আমি অলরেডি তোমাদেরকে পড়িয়েছি, ক্যাডমাসের সার্চ ফর দ্য সিস্টার ইউরোপা, ক্যাডমাস কিলস ড্রাগন কেমন করে কিল করলো, তাহলে তোমরা পুরোটাই ইনফ্যাক্ট করছো। কারণ পরীক্ষায় যে প্রশ্নগুলো পড়বে, ধরো যাক এই প্রশ্ন পড়লো যে হাউ ডিড দ্য শিমেলস বেবি সার্ভাইভ, তো ন্যাচারালি তুমি তখন অলরেডি পড়েছো যে ফিমেলের বেবি কেমন করে সার্ভাইভ করলো, তার উত্তর তুমি খুব সহজেই দিতে পারছো, কারণ তুমি অলরেডি টেক্সটটা পুরোটাই জানো। ঠিক আছে, ফলে তোমাকে যে এই টেক্সটটা পোয়েটিক ফর্মে পড়তে হবে তার কোনো মানে নেই,
কিন্তু যদি লাইন তুলে প্রশ্ন আসে তখন তো পোয়েটিক ফর্মে পড়তে হবে। লাইন তুলে প্রশ্ন শুধুমাত্র এই পেন কিউজ এবং ব্যাকটা সেকশন থেকেই আসবে, তার বাইরে আসবে না, কারণ এখানে পুরোপুরি লেখা আছে সিসি টু এর বাইরে সিসি টু তে যে মেটামরফোসিস অনলি বুক ফ্রি ব্যাকটা সেকশন। সো লাইন তুলে প্রশ্ন যেটা পড়াচ্ছি তার বাইরে আসবে না, ঠিক আছে? কিন্তু তুমি যদি প্রোজ ফর্মে তো উত্তর উত্তর কোনো সময় রেডি করে রাখতে হবে, তো তার জন্য পুরো টেক্সটার সামারিটা দেখে গেলেই হবে, যেটা আমি অলরেডি তোমাদেরকে পুরোটা বলে দিয়েছি, বুঝতে পেরেছো? দুটো দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপও দিয়েছি, আবার যে গুগল ড্রাইভের একটা লিংক দিয়েছি তাতেও দিয়েছি। আমি গুগল ড্রাইভের লিংকটা না আরেকবার পোস্ট করে দেব। বেশ, বলো। আর কারোর কোনো প্রশ্ন রয়েছে? বেশ, তাহলে প্রশ্ন না থাকলে যেটা করছি, আই এম স্টপিং দ্য রেকর্ডিং। ইয়া।